হ্যালো এভরিওয়ান, সো আমি আমার জন্মদিনের দুদিন পরে গেছিলাম মায়ের ওনাদের সবার সাথে আমার জন্মদিনটা সেলিব্রেট করতে। প্রথমে যেতেই তো ওনারা আমাদের তিনজনকে এক এক করে বরণ করে নিলেন। এই নিয়ে মাহেরে আমি প্রায় অনেকবারই এসেছি, আর যতবার এখানে আসি ততবারই আমার মনটা ভালো হয়ে যায়। ওনারা আমাকে কিছু হ্যান্ডমেড গিফটসও দিয়েছিলেন। আর আজ যেহেতু সকাল সকাল উঠেছি, তাই আমরা তিনজনে চলে এসেছিলাম পেটাই পরোটা কিনতে। কিনে নিয়ে চলে গেছিলাম শুভর বাড়িতে, গিয়ে ওর অ্যাকুয়ারিয়ামের মাছগুলোকে দেখছিলাম। ভাই প্রায় 2-3 দিন এখানেই ছিল, আর আজও বাড়ি যাবে, তাই আমাদেরকে এখন টাটা দিয়েও বাড়ি যাচ্ছে। দেন বাড়িতে এসে খেয়ে নিয়েছিলাম 1 গ্লাস লস্যি, আর বিকেলবেলা যাচ্ছিলাম দিদির বাড়িতে। যাওয়ার পথে দোয়েল আর শুভ আমাকে আমার বার্থডে গিফটটা দিয়ে দিয়েছে। ওরা আমাকে একটা ওয়াচ গিফট করেছিল, যেটা আমি এই ভিডিওটার একদম শেষে দেখাবো। আর দিদির বাড়ি যাওয়ার আগে তো আমাদের ফুচকা খাওয়াটা এখন ম্যান্ডেটরি হয়ে গেছে। এরপর আজ আমি গেছিলাম আমার জন্য অ্যাকুয়ারিয়াম কিনতে, যেটার প্রায় সমস্ত সেটআপই আমাকে শুভ আমার দোয়েলই করে দিয়েছে। এদিকে কাজ শেষ করে দিদির বাড়ি দিয়ে বেরোতেই দেখি ঝমঝম করে মুষলধারায় বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টির মধ্যে আমার অ্যাকুয়ারিয়ামটাকে বাঁচাতে গিয়ে দোয়েল আজকে গাড্ডাতেই পড়ে গেছে। যাই হোক, আজকের দিনটা ভালো মন্দ মিশিয়ে ঠিকঠাকই কাটলো। আর এই হলো সেই ওয়াচটা। বৃষ্টিতে ভিজে প্যাকেটটার অবস্থা দেখেছো? দেখা হবে পরের মিনি ব্লগে। বাই বাই।